সাগর থেকে ইলিশ যত বেশি উজানে ওঠে, মিঠা পানিতে যায়, ততই নাকি তার শরীর থেকে ঝরে পড়ে লবণ। আর তাই মেঘনা বা পদ্মার ইলিশে যে স্বাদ হয়, সেই স্বাদ মেলে না সাগরের ইলিশে। ইলিশ জাতীয় মাছের মর্যাদা পেলেও ইলিশ জেলেরা এখনও অন্তজ শ্রেণীর মানুষ। সাগরমুখী জেলেরা মাছ বিক্রি করতে বাধ্য হয় ৪২.৫ কেজিতে ১ মণ হিসেবে। আবার মেঘনার জেলেদের বড় ইলিশ হলে ২০ হালিতে একটি, আর ছোট ইলিশ হলে হালিতে একটি ফ্রি দিতে হয় পাইকারদের। ফলে ১.৫ কেজির একটি ইলিশ ঢাকার বাজারে ১,৫০০ টাকায় যখন বিক্রি হয়, তখন ওই মাছ জেলের কাছ থেকে কেনা হয় ৮ থেকে ৯০০ টাকায়। জেলেরা বংশ পরম্পরায় দাদন বা দায়বদ্ধ ঋণ নিয়ে থাকে মহাজনদের কাছ থেকে। আমি ১০,০০০ টাকা দাদন নিছি, নিয়ে কিছু খাইছি আর কিছু দিয়ে জাল করছি। এই জাল আনি আবার যায় এই অবস্থায়। গাড়ি তো যদি এরা সাহায্য না করতো তাহলে আমরা জাল নদীতে করে বাইতে পারতাম না। ওই বছরে আর কি আবার ক্লিয়ার করতে পারে না জ্বালিয়ে, তো আবার ওইটা দেখা যাচ্ছে ওই বছর গেল হেরিয়ে আবার সামনের বছর লেগে আবার দাদন দিতে হয়। জেলেদের গ্রামগুলো এখনও দুর্গম এলাকায়। এখানে সকাল আর সন্ধ্যার কোনো পার্থক্য হয় না। এসব গ্রামে জোয়ার ভাটার পানি ওঠানামা করে। জেলে পরিবারগুলোর উৎসাহ সন্তান জন্মদানে, পুত্র সন্তানের আগ্রহই বেশি। জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী ব্যবহারেও তাদের আপত্তি। তবে পরিবার কল্যাণ কর্মীর পা এই অজপাড়াগায় পড়ে না। ছেলেদের ছোটবেলাতেই মাছ ধরতে পাঠিয়ে দেয়া হয়, আর মেয়েদের বিয়ে দিয়ে দেয়া হয়। ফলে গ্রামের বেশিরভাগ শিশু স্কুলে যায় না। কোনো পদ্ধতি নেই আগে বুঝিনি, আগে নেই। এখন কি বুঝছেন? জি। এখন কি পদ্ধতি নিয়েছেন? এখন ইংলিশ তো বললাম খাওয়াম করতে নিয়ে বেশি, যদি কামে থাকতো বা জ্বালায় তো দিত বা ইয়া থাকতাম ভালোর দিকে যাইতো বললাম নিতাম না। 2 মেয়ের পর মনে করেন আমি এখন ছেলে নাই, এইভাবে মনে করি ছেলে নিতে চেষ্টা আছে। তো ছেলে না থাকলে সমস্যা কি? সমস্যা না, মনে করেন তো ভালো মন্দ আছে। পদ্মা নদীর মাঝি উপন্যাসের ইলিশ জেলেদের গ্রাম কেতুপুরের সাথে মেঘনার ইলিশ জেলেদের গ্রাম চরকিল্লার তেমন কোনো ফারাক নেই। সন্তান উৎপাদন, অনিশ্চিত জীবন এবং দারিদ্রতা নিয়েই তাদের পথ চলা। তারা জানেন না তাদের এই পথ চলার শেষ কোথায়। ফলে ঢাকা বা অন্য শহরগুলোতে বসে যারা রূপালী ইলিশ দেখেন, তাদের কাছে অন্ধকারই থেকে যায় এই সব জেলেদের জীবন। আর এই সব জেলেদের অন্ধকার থেকে আলোয় নিয়ে আসার জন্য নেই কোনো সরকারি উদ্যোগ। শওকত মিল্টন, এটিএন বাংলা, চরকিল্লা, হিজলা।